হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, ভিডিও শুরু করার আগে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করনি তারা অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং সাথে থাকা নোটিফিকেশন অন করে নিন। বন্ধুরা, সাবস্ক্রাইব করতে কোনো টাকা লাগে না, তাই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, কারণ তোমাদের একটি সাবস্ক্রাইব আমাদের ভিডিও বানাতে উৎসাহিত করে। বন্ধুরা, আজ নিয়ে এসেছি সোনালিকা সেকেন্ড হ্যান্ড ট্র্যাক্টর। খুব ভালো ট্র্যাক্টর আছে বন্ধুরা, তাই পুরো ভিডিও দেখে নেবে, কোথাও কোনো স্কিপ করবে না। স্কিপ করলে বন্ধুরা সঠিক ইনফরমেশন মিস করে যাবে। বন্ধুরা, ট্র্যাক্টরটির কালার দেখো, কালার খুব ভালো আছে, অরিজিনাল কালার আছে বন্ধুরা, খুব ভালো কালার আছে, দেখতেই পাচ্ছ। বন্ধুরা, ট্র্যাক্টরটির টায়ারগুলির দিকে লক্ষ্য করো, ইঞ্জিনের বড় টায়ারগুলিতে রাবার আছে 40 থেকে 45% মতো, এবং ইঞ্জিনের ছোট টায়ারগুলিতে রাবার আছে 35 থেকে 40% মতো। বন্ধুরা, ট্র্যাক্টরটির ইঞ্জিন কন্ডিশন খুব ভালো আছে, রানিং ট্র্যাক্টর আছে, চালু ট্র্যাক্টর আছে বন্ধুরা। রোটার টলি সমস্ত কিছু চলবে, কোনো কিছুতেই সমস্যা হবে না। খুব ভালো ট্র্যাক্টর আছে বন্ধুরা। বন্ধুরা, ট্র্যাক্টরটির পেপার আপ টু ডেট আছে, তাই নাম ট্রান্সফার হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। বন্ধুরা, ট্র্যাক্টরটি হচ্ছে 2010 মডেলের ট্র্যাক্টর, খুব ভালো ট্র্যাক্টর আছে। বন্ধুরা, ট্র্যাক্টরটির দামের কথা বলতে গেলে দাম আছে মাত্র 2,60,000 টাকা। তবে বন্ধুরা, এটা কোনো ফিক্সড দাম নয়, কথা বলবেন, কথা বললে অবশ্যই কম হবে। এটা শুধুমাত্র প্রাথমিক দাম, কথা বলবেন, অবশ্যই কম হবে। বন্ধুরা, ট্র্যাক্টরটি আছে উত্তরপ্রদেশের মধ্যে, তাই যারা উত্তরপ্রদেশের আছো তারা যোগাযোগ করবে বন্ধুরা। ডিসক্রিপশনে আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়েছি, ওই নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলকে যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।